আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার লাভবার্ড পাখির সব বাচ্চা। এখান থেকে আরও ২ জোড়া পাখির বাচ্চা অলরেডি আছে। আমি সেগুলো এখনও নামাইনি। মাশাআল্লাহ, আমার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এখানে ২টা প্যারেন্টসের বাচ্চা আছে। একটা হচ্ছে গ্রিন ফিশার আর একটা হচ্ছে ব্লু ফিশারের বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন আমার নিচে 2টা পাখিও হচ্ছে আমার গ্রিন ফিশারের বাচ্চা। তারা এখনও একটু হালকা ছোট, এই জন্য আমি এখানে রেখে দিছি। তারা মানে মোটামুটি সেলফিট হয়ে যাবে আর 2-3 দিন পরেই, বেশি দিন সময় লাগবে না। আমার অলরেডি আরও অনেকগুলো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো আমি হচ্ছে বের করে এখানেই রেখে দিব। কারণ আমার অনেকগুলা পাখি রাখার জন্য এখন অনেকগুলো জায়গা প্রয়োজন। এগুলা সব এই জায়গাতেই রেখে দিব। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলা পাখিরই বাচ্চা আছে। এই বাচ্চার পাশেই আমার হচ্ছে নন ফিশার কলোনি, ছোট্ট একটা কলোনি বলতে পারেন। কারণ একটা খাঁচার ভেতরেই আমি হচ্ছে 3 জোড়া পাখি রেখে দিছি। কলোনি করব সময় পাচ্ছি না, এই জন্য এই জায়গাতেই রেখে দিছি। এই জায়গাতেই তারা হচ্ছে 2টা ডিম পারছে, 2 জোড়া পাখি ডিম দিছে। এই কানিটা পাখি ডিম দিছে আর ওই কানিটা মাঝখানেটা ডিম দেয়নি, মাঝখানেটা ডিম দিবে হয়তোবা আরও কিছুদিন পর। এটা হচ্ছে রাতের ভিউ। আমার রাতের বেলা যখন আমি আমার পাখিদের দেখতে আসি, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর করে তারা এক জায়গায় বসে আছে, নড়াচড়া করতেছে না, এক জায়গায় বসে আছে। আমি 2 পাটিতে খাবার দিছি, যে এরা যেহেতু অনেক ছোট, যতই হোক 2 মাস 3 মাস যতই বয়স হোক, তারপরেও ছোট, একটু পরপরই পাখির কিন্তু ক্ষুধা লাগে। সবসময় পাখির খাবারটা দিয়ে রাখার চেষ্টা করবেন। আমি পানিটা সরাই নিব, একটু কিছুক্ষণ পরে পানি সরাই নিব। এই তো, আল্লাহ হাফেজ।